মানে আপনি যখন কাশতে কাশতে কয়েকবার অজ্ঞান হয়ে গিয়েছিলেন, তাই না? জি, কয়েকবার। অজ্ঞান হয়ে গিয়েছিলেন এবং এই কাশি আগে কখনো আপনার না, ছিল না, না? না, আগে কখনো ইনহেলার নিতে হয় নাই না, না, বা না। কোনো ট্যাবলেট খেতে হয় আমার না? শুধু এক ডায়াবেটিস আর কিছু আচ্ছা। কোনো সমস্যা নেই। আরেকটা ব্যাপার হলো আপনার যখন কাশি হয়, কাশতে কাশতে দমটা বন্ধ হয়ে যায় ধন্যবাদ। এবং এমন এক পরিস্থিতি হয় যে ওই শ্বাসটা যদি না ফিরে আপনি মনে হয় আর আর বাঁচবেন কাছতে না। কাছতে কি হয়ে যায় আমি বলতে পারি, বলতে পারেন। চেঞ্জ থাকে না। এবং যখন দমটা ফিরে আসে তখন মনে হয় যেন হ্যাঁ। বেঁচে গেলাম না, যে তখন মনে জীবন। করলাম না, তখন মানুষ দিকে কি হিসাবে বলতে পারি না, কিচ্ছু বলতে পারি না। তার মানে আপনি মাঝে মাঝে একটা বেহুশের মতো হয়ে যাচ্ছেন, হ্যাঁ, বেশ হতো। অজ্ঞান হয়ে যাচ্ছেন না, অজ্ঞান হয়ে যাচ্ছি, যেটাকে বলে। এটাই। এমনি কোনো বমি বমি ভাব না, না, কাশিতে নাই? না, না, না। আচ্ছা, কিন্তু কাশিটা যখন শুরু হয় আপনি কিন্তু আর থামাতে পারতেছেন না, না, থামাতে পারি না। কোনোভাবেই পারতেছেন না। ওইটাই। তাহলে এখন এই সময়ের এই যে কাশিটা, এটাকে আমরা এই অ্যাডাল্ট হুপিং কাফ হিসেবে বলতেছি আর কি, মানে হুপিং কাফ। জি। আগে তো আমরা তো জানি যে বাচ্চাদের হুপিং কাফ হতো, মানে পার্টুসিস, একটা ব্যাকটেরিয়ার ইনফেকশন দ্বারা হচ্ছে, এবং এটার আরেকটা নাম হলো 100 ডেজ কাফ, 100 দিনের কাশি। তো আমাদের এখনকার চেষ্টাটা হবে যে এই তীব্রতাটা কমানো, কিন্তু টোটাল কাশিটা যেতে কিন্তু আপনার একটু সময় লাগবে, খুব দ্রুত আপনার যাবে না, হ্যাঁ, যাতে ইমার্জেন্সি সিচুয়েশন কিছু না হয়, সেটা হলো যে আমাদের চেষ্টা, কিন্তু টোটাল ক্লিয়ার হতে কিন্তু আপনার সময় লাগবে।